আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো। যদিও এই প্রোডাক্টটা সম্বন্ধে সবাই জানেন, এটা হচ্ছে মোটরসাইকেলের হেডলাইট। এটা হচ্ছে এলইডি হেডলাইট 7S। 7S মোটামুটি আমাদের মার্কেটে অনেক দিন থেকেই আছে। তো এটা আপনারা অনেকেই দেখেছেন, অনেকে ব্যবহারও করেছেন। তো এই লাইটটার বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সামনে একটু আলাপ আলোচনা করব যে আসলে লাইটটা কেমন। 7S লাইটটা আসলে অনেক ভালো লাইট। বর্তমান সময়ে এই লাইটটার খুব জনপ্রিয় লাইট এবং যারা ব্যবহার করছে তারা সবাই স্যাটিসফাইড এই লাইটটা ব্যবহার করে। যদিও লাইটটা একটু এক্সপেন্সিভ, সবাই আসলে এই লাইটটা ইউজ করার জন্য সবার জন্য আসলে একটু এক্সপেন্সিভ হয়ে যায়। তারপরেও আপনারা চাইলে এই লাইটটা ব্যবহার করলে অবশ্যই এর পারফরমেন্সে যে প্রাইসটা সেটা আপনাকে পুষিয়ে দিবে, প্রাইসের কষ্টটা এই লাইটটায় পুষিয়ে দিবে। লাইটটা আপনার পাওয়ার হচ্ছে 40 ওয়াট, লো এবং হাই বিম দুটাই সেম 40 ওয়াট পাওয়ার। আর 8000 লুমেন, হাই এবং লো সেম লুমেন। তারপর হচ্ছে আপনার ডিসি, এটা 12 ভোল্ট থেকে 24 ভোল্ট পর্যন্ত এটা সাপোর্ট করবে। এটা হচ্ছে আপনার ম্যাট হোয়াইট বলে, কালারটা ম্যাট হোয়াইট। আপনারা এটা দেখতে পাচ্ছেন লাইটটা সেম এই লাইটটা। এটা প্রতিটা লাইট একটা বক্সের ভিতর থাকে। ওয়ার্কিং লাইফ টাইম 50,000 আওয়ার্স, মানে আপনি এটা 50,000 ঘন্টা আপনি এটা ব্যবহার করতে পারবেন, মানে আপনার অন থাকা অবস্থায়। তারপর ওয়ার্কিং টেম্পারেচার যেটা, এটা টেম্পারেচার হচ্ছে 40 ডিগ্রি সেলসিয়াস থেকে 80 ডিগ্রি প্লাস সেলসিয়াস পর্যন্ত এটা আপনার তাপমাত্রা আপনার হলেও কোনো সমস্যা হবে না, মানে যতই গরম হোক না কেন প্রবলেম নেই। এটার ভিতরে একটা ফ্যানের সিস্টেম আছে। যখন আপনি লাইটটা অন করবেন, এখানে আপনি পাওয়ার দিবেন, পাওয়ার দিলে ফ্যানটা অন হয়ে যাবে। লাইটটার ওয়েট হচ্ছে আপনার 250 গ্রাম, ঠিক আছে? এটা 250 গ্রাম একটা সেট, টোটাল সেট। এটা হচ্ছে 125 গ্রামের 25 গ্রাম ওয়েট। লাইটটার ফুল বডি অ্যালুমিনিয়ামের তৈরি, যা এটা খুবই আপনার ভালো কোয়ালিটির লাইট। আপনি এটা যত দিনই ব্যবহার করেন না কেন, আশা করি লাইটটা আপনার দ্রুত নষ্ট হবে না, ঠিক আছে? এবং যারা সেল করে তারা এটার একটা ওয়ারেন্টি দিয়ে থাকে 6 মাস 1 বছর, এটা প্রাইজের উপরে নির্ভর করে। এটা আপনি মার্কেটে পাবেন 1500, 1600, 1700 টাকা পর্যন্ত। আসলে এলাকা ভিত্তিক এটার প্রাইস ফিক্সড হয়। এক এক এলাকায় আপনার এক এক রকমভাবে এটা প্রাইস ফিক্সড করে। ঢাকা থেকে কিনলে একরকম প্রাইস পাবেন, ঢাকার বাইরে থেকে কিনলে একরকম প্রাইস পাবেন। এবং ওয়ারেন্টিটাও আসলে নির্ভর করে হচ্ছে সেলারের উপর, যে সেল করতেছে সে আসলে আপনাকে কি সাপোর্টটা দিবে। কারণ এটার ইম্পোর্টার বাংলাদেশে বিভিন্ন জন ইম্পোর্ট করে। তো এখানে আসলে মূল কোম্পানির যেহেতু ইম্পোর্ট করে না, তো প্রত্যেকে কিভাবে কি সাপোর্ট দিবে এটা আসলে প্রত্যেকের উপর নির্ভর করে। এইখানে আসলে ওইভাবে কমনভাবে কেউই আপনাকে বলবে না যে এটা ওয়ারেন্টি আছে বা এটা ওয়ারেন্টি দেওয়া যাবে। তো আশা করি আমার ভিডিওটা সবার ভালো লাগছে এবং আপনাদের কিছুটা হলেও উপকার হবে। আসলে এটা অনেক দিন থেকে যেহেতু মার্কেটে আছে, আপনারা এটা কিনতে পারেন এবং আশা করি কিনে এর পারফরমেন্সে আপনারা সবাই সন্তুষ্ট হবেন। সবাইকে ধন্যবাদ।